আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আছে একটা জাদুর বাক্স এবং একটা ইনভার্টার কম্প্রেসার, ফ্রিজের কম্প্রেসার। তো এটা মূলত এই কম্প্রেসার চালানোর জন্য ডিভাইস। আমার অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন এই ডিভাইসগুলো আনার জন্য, কারণ ইনভার্টারের ফ্রিজ যখন কাজ করতে যাই আমরা মানুষের বাসা, যখন আমরা ইনভার্টার ফ্রিজ কাজ করতে যাই, তখন আসলে কম্প্রেসার খারাপ হয়েছে নাকি সার্কিট খারাপ হয়েছে এটা বোঝাটা কিন্তু কষ্টকর হয়ে যায়। তো যদি এই একটা ডিভাইস আপনাদের কাছে থাকে, যারা টেকনিশিয়ান ভাই আছেন, এই ভিডিওটি আপনাদের জন্যই। তো এই একটা ডিভাইস থাকলে কিন্তু আপনারা বর্তমানে সব ইনভার্টার কম্প্রেসারগুলি আপনারা খুব সহজেই চালাতে পারবেন। এটা শুধু ফ্রিজের কম্প্রেসার চালানোর জন্য, যত ধরনের ইনভার্টার কম্প্রেসার আছে ফ্রিজের, সব ধরনের ফ্রিজের কম্প্রেসার কিন্তু আপনারা চালাতে পারবেন। তো আমি এখন ডিভাইসটা বের করে কম্প্রেসারটা চালাবো, আপনাদের ফুল একটা রিভিউ দিব এবং দামটাও কিন্তু আপনাদের বলে দিব এটা আমাদের থেকে কত টাকা হলে নিতে পারবেন। তো আগে চলুন আমরা এই জিনিসটা খুলে দেখি, এরপরে আমরা চালাই, তারপর আমি দাম সম্পর্কেও বলে দিব। এই যে আমি জাদুর বাক্সটা খুলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টার ডিভাইস। আমি বাক্সটা সরিয়ে ফেলি। এই হচ্ছে আমাদের মূল ডিভাইসটা। এখানে আমরা দুইটা লিড দেখতে পাচ্ছি। তো এটা কেন তাও আমি আপনাদের দেখাচ্ছি। আমি আগে এই জিনিসটা আনবক্সিং করি পুরোপুরি। আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমাদের এইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টটা পাবেন। আমি আপনাদের ফুল রিভিউটা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লিড। তো ইনভার্টারের যে কম্প্রেসারগুলি আছে, ইনভার্টার কম্প্রেসার কিন্তু দুই ধরনের হয়। এক ধরনের হচ্ছে এলজি এবং এমরাকো। এই দুইটা কোম্পানির কম্প্রেসার চালাতে হলে এই লিডটা লাগবে। আর যদি অন্য যে কোনো কোম্পানির কম্প্রেসার এই লিড দিয়ে চালাবেন। এই যে এখানে ইউবিডাব্লিউ লেখা আছে, আর এখানে লেখা আছে এলজি এবং এমরাকো। আমরা সাধারণত যেই ডিভাইসগুলি দেখি সেই ডিভাইসে কিন্তু এলজি এবং এমরাকো এই দুইটা কোম্পানির কম্প্রেসার কিন্তু চালানো যায় না। তো এই ডিভাইসটা দিয়ে আপনার সব ধরনের কম্প্রেসার চালাতে পারবেন। যেমন এখানে একটা জিএমসিসির কম্প্রেসার আছে। তো আমি এখন লাইন দিব, আগে এটাকে পাওয়ার দেই। এই যে ডিভাইসে কিন্তু পাওয়ার দিয়েছি আমি এখন কম্প্রেসার লাইনটা দিব। যেহেতু এটা জিএমসিসি কম্প্রেসার, তাই আমি এই লিডটা ইউজ করব। এই লিডটা, এই যে ইউভিডাব্লিউ। আর যদি এলজি বা এমরাকো হতো তাহলে এই লিডটা আমি ব্যবহার করতাম। তো এখন আমি লাইনটা লাগিয়ে দিই। এই যে এখন লাইনটা লাগিয়ে দিয়েছি। এখন আপনাদের দেখাবো চালিয়ে। আমি এই লিডটা এইভাবে রেখে দিলাম। এটা আমাদের এখন আর প্রয়োজন নাই। যখন প্রয়োজন হবে তখন আমরা ওই লিডটা ব্যবহার করব। তো আমি এখন এই যে দেখেন সুইচ দিচ্ছি। এই যে সুইচটা অন করলাম। অন করার 3-4-5 সেকেন্ডের ভিতরেই কিন্তু কম্প্রেসারটা এই যে চলে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা সম্পূর্ণ একটা রিভিউ পেলেন। তা আমি এখন বন্ধ করে দিই। এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনারা ফ্লাশ করতে যাবেন না, অনেকক্ষণ চালাবেন না, আধা ঘন্টা 1 ঘন্টা এরকম চালাবেন না। এটা জাস্ট চেক করার জন্য আপনার কম্প্রেসার ভালো আছে কিনা, পাম্পিং ঠিক আছে কিনা, কয়েলে কোনো সমস্যা আছে কিনা। আপনার এই ডিভাইসটার মাধ্যমে আপনার কম্প্রেসারটাকে চেক করতে পারবেন। 3-4-5 মিনিট চালাবেন, বেশিক্ষণ লং টাইম প্রেস করবেন না, ডিভাইসটা তাহলে ভালো থাকবে। তো এখন আসি আমরা দামের প্রশ্নে। যেই কম্প্রেসারটা চালাইলাম এটার স্টিকারটা দেখাই। এই যে দেখেন 60 ভোল্ট, 190 ভোল্ট, 40 থেকে 150 হার্জ। এই যে 3 ফেজ ডিসি ইনভার্টার। তো আপনারা যদি আমাদের থেকে এই ডিভাইসটা অর্ডার করতে চান, এই ডিভাইসের রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা। তো আমাদের থেকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন মাত্র 3900 টাকায়। মাত্র 3900 টাকায় সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু চেক করা আছে এবং এখানে আপনারা সব ধরনের কম্প্রেসার ইউজ করতে পারবেন। এলজি, এমরাকো এবং যত ধরনের কম্প্রেসার আছে এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, এটা আমি বাংলা করে দিব, আপনারা পড়ে নেবেন। তো মাত্র 3900 টাকায় সারা বাংলাদেশে স্ট্রিট ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এটা ডেলিভারি দেওয়া হবে।
তো যারা অর্ডার করবেন দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।